দেখুন বন্ধুরা, আমার হাতে একটা A10s মোবাইল আছে। এটাতে প্রবলেম ছিল যখন পার্টি ফার্স্ট নিয়ে আসে যে কম্বো লাগানোর জন্য। তো কম্বো লাগানোর পরে এটাতে দেখা গেল কি মোবাইলটাতে আপনার একটা লাইন, টাচের একটা লাইন যেটা সিপিইউ থেকে কানেক্টেড আছে, ওই লাইনটা ব্রেক আছে। মানে ওই লাইনটা আপনার ড্রাই সোল্ড বা ওভারহিটের কারণে সিপিইউ থেকে মানে ওটাকে রিভলভ করতে হলো। সিপিইউটাকে রিভলভ করার পরে সেটটাকে কম্বো ফম্বো সব লাগিয়ে রেডি করে দিয়ে দিলাম সেট পার্টিকে। তারপরে পার্টি আবার রিটার্ন নিয়ে এসেছিলো, বলছে যে সাউন্ড আসছে না। স্পিকার চেক করলাম ভালো করে, কোনো অসুবিধা নেই। কানেক্টেড চেক করলাম, এটা আছে আপনার অডিও আইসিটা চেঞ্জ করলাম। অডিও আইসিটা খুলে ওর প্যাডে চেক করলাম, সব কানেক্ট, সব ঠিক, ইচ অ্যান্ড এভরিথিং ঠিক। তাও ঠিকভাবে সাউন্ড আসছেই না। তারপরে পাওয়ার আইসিটা চেঞ্জ করলাম, তাও সাউন্ড আসে না। তারপরে দেখা গেল কি এটা এমনি ছিল, বোর্ডটা এমনিই ছিল। এখানে যে এই যে ক্যাপাসিটারটা আছে, এই যে এইটা ছিলই না। এই বোর্ডটাতে এই ক্যাপাসিটারটা ছিলই না, যার কারণে সাউন্ড আসছিল না মোবাইলে। এই ক্যাপাসিটারটা লাগানোর পরে মোবাইলে সাউন্ড এসছে। অলরেডি আমি অডিও আইসি, কয়েল সব কিছু চেঞ্জ করে নিয়ে পরে আইসি উঠিয়ে ওর প্যাডেও চেক করেছি। এখানে বিট ম্যাপ আছে আমার কাছে, বিট ম্যাপও চেক করেছি। আপনার সব কিছু চেক করার পরে দেখা গেল কি ওই ক্যাপাসিটারটা না থাকার কারণেই মোবাইলের সাউন্ড আসছে না। আপনারা যারা কাজ করছেন এই লাইনে, তাদেরকে বলি যে কোনো জিনিস কোম্পানি একটা যদি কিছু লাগিয়েছে তো ওটা কোনো কাজের জন্যই লাগিয়েছে। ওটা যদি উঠিয়ে দেবেন তাহলে আবার ওটাকে লাগানোর চেষ্টা করবেন, তাহলে এত আমাকে পরেশান হতে হতো না। ঠিক আছে, ধন্যবাদ, থ্যাংক ইউ।